আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার ওয়েলকাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের একটু অন্য রকমেরই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো আশা করছি আজকের এই ভিডিওটা থেকে একটু হলেও তোমরা নিজেদেরকে হেল্পফুল বলে মনে করবে। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আমি চালের বস্তা নিয়ে হাজির হয়ে গেছি। তো আমি তোমাদেরকে আগেও বলেছি যে চেষ্টা করব একটা টিপস তোমাদের সাথে শেয়ার করতে। অর্থাৎ আমি আমার সংসারের মধ্যে যে টুকিটাকি সেভিংস করছি বা যেই সমস্ত জিনিস তৈরি করছি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যাতে আমার সাথে সাথে তোমরা একটু হলেও আমার কাছ থেকে কিছু শিখতে পারো, কিছু নতুনত্ব জানতে পারো। তো সেই কারণেই তো আজকের ফ্রিজের একটা ম্যাট তৈরি করব, যেটা তোমরা হয়তো বা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো সবথেকে প্রথমে আমি এখানে একটা চালের বস্তা নিয়ে নিচ্ছি, যেটা প্রত্যেকের বাড়িতে তো থেকেই থাকে। তো এরকম একটা চালের বস্তা আমি নিয়ে নিয়েছি, আর এটাকে আমি সবথেকে প্রথমে খুলে নিলাম, নিয়ে সাইড দিয়ে কিন্তু কেটে নেব। আর চালের বস্তা দিলেই কিন্তু এটা ভিতর থেকে একটু শক্ত ভাব হবে, সে কারণে একটা ম্যাট টাইপসেরই তৈরি হবে। তো সেই কারণে আমি এটা একটা চালের বস্তা দিয়েই তৈরি করছি। তবে তোমরা চাইলে চালের বস্তা না দিয়ে শুধু মোটা করে 2 থেকে 3 লেয়ারের কাপড় দিয়েও করতে পারো। তো আমার যেটা সহজ বলে মনে হয়েছে বা আমার যেটা হেল্পফুল বলে মনে হয়েছে, তো আমি সেটাই তৈরি করছি, এবং সেই সাথে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো যারা ম্যাট কিনতে পারছো না আমার মতো, অর্থাৎ এখন আমার আর্থিক অবস্থা ভালো নেই, তো সেই কারণেই আমি কিন্তু এখন ম্যাট কিনতে পারবো না। তো ম্যাট কিনতে পারবো না বলে কি আমার ফ্রিজটাকে তো আর আমি অযত্ন করতে পারি না। তো ভাবলাম নিজের যেটুকু বুদ্ধি আছে, নিজের মাথায় যেটুকু আমার আর কি জ্ঞান রয়েছে, সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে কিছু একটা ঘরেতে তৈরি করে নেওয়া যেতেই পারি। যেহেতু আমরা চাইলেই, ইচ্ছে করলেই কিন্তু আমরা অনেক কিছুই করে নিতে পারি, আমাদের যা আছে যেটুকু আছে সেটা দিয়েই। তো সেই কারণে ভেবে ভেবে এই বুদ্ধিটা বার করলাম। তো তারপরেই আর কি তৈরি করতে বসে গেলাম, আর তোমাদের সাথেও সেই সঙ্গে শেয়ার করতে বসে গেলাম। তো ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে, অনুরোধ করবে একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক কিন্তু পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো আমি কিন্তু এটা মাপ করে আগে কেটে নিলাম। তো এটা একদম কিন্তু পারফেক্ট মাপ করে কেটে নিতে হবে। আর আমি এখানে দুটো তৈরি করব। তো আপাতত আমি দুটোই বানাচ্ছি, আর পরে যদি আবার বানাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। একইভাবে যদি আমি বানিয়ে থাকি তাহলে আর শেয়ার করব না, শুধু তোমাদেরকে দেখিয়ে দেব। আর এটা আমার একটা পুরনো সালোয়ার স্যুট, যেটা দেখে বুঝতেই পারছো। আর সালোয়ার স্যুটটা আমার গায়ে আর হচ্ছে না, মানে প্রেগন্যান্সির জন্য না, এমনিতেই আমার গায়ে আর হচ্ছে না। তো সেই কারণে এই সালোয়ারটা একদমই নতুন রয়েছে, বাট যেহেতু বিয়ের আগে পরেছি, বিয়ের পরে আর পরতে পারিনি। তো এই সালোয়ারটাকেই আর কিভাবেই আমি কাজে লাগিয়ে নিচ্ছি। তো পুরনো জিনিসকে এইভাবেই কিন্তু আমি কাজে লাগিয়েই থাকি, যেটা তোমরা আমার রেগুলার ভিউয়ার্স, তারা তো জানোই যে কোনো জিনিসই আমি অপচয় করা বা কোনো জিনিস ফেলে দেওয়া, এগুলো আমি একদমই পছন্দ করি না। চেষ্টা করি যতটা সম্ভব রিইউজ করে নিতে, যাতে জিনিসের সেভিংস হয়। তো এই জিনিসটাও এই কারণেই আমি তৈরি করছি, কারণ এখন ম্যাট কিনতে পারবো না, সে কারণে ফ্রিজটাকে আর কি নোংরা হচ্ছে বা স্ক্র্যাচে দাগ পড়ে যেতে পারে। তো যেভাবে আর কি পারলাম আর কি একটু সৌন্দর্য দিয়ে চেষ্টা করলাম একটা ম্যাট তৈরি করতে। আর এভাবে কিন্তু আমি কাপড় কেটে জুড়ে নিয়েছি, অর্থাৎ আমার জামাটা কিন্তু একদম পুরো মাপের হচ্ছিল না, তাই পাশ দিয়ে আবার আমি জামা মানে জুড়ে স্টিচ করে হাতেই আমি সেলাই করি, তোমরা জানো, হাতেই সেলাই করে কিন্তু এইভাবে আমি করে নিয়েছি। আর এটা করে নেওয়ার পরে এই যে সাইড দিয়ে মানে একদম চালের গা থেকে কিন্তু আমি সেলাইটা করব। এইভাবে করার পরে কিন্তু বাড়তি যে এক্সট্রা কাপড়টা থাকবে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। তো দেখতে থাকো, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, কারণ আমি জানি আমার থেকে আমার অনেক আপু বন্ধুরাই বা আমার অনেক দিদি বোনেরাই কিন্তু অনেক বেশি স্মার্ট। তো তাদেরকে আর কি বলতে লাগবে না, তারা নিজেরা দেখলেই বুঝতে পারবে।
তো দেখো এভাবে কিন্তু একদম চালের মানে বস্তাটার ধার দিয়ে আর কি আমি স্টিচ করে নিচ্ছি। আর স্টিচ করে নেওয়ার পর তারপর কিন্তু এক্সট্রা কাপড়টা কাটতে হবে, আগে কিন্তু কেটে দেওয়া যাবে না, কারণ আগে কেটে দিলে ছোট হয়ে যেতে পারে, তখন কিন্তু স্টিচের সময় এটা আর কি ছুঁচের মধ্যে নাও আসতে পারে। তো সেই কারণে ভাবলাম আগে এটাকে আমি স্টিচ করে নেব, তারপর যে এক্সট্রা কাপড়টা থাকবে সেটাকে আর কি আমি কেটে নেব। তো এইভাবেই সংসারে একটু একটু করে আর কি সেভিংস করে আর কি সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়াটা কিন্তু শুধুমাত্র আমারই হাতে, কারণ যেহেতু সংসারটা আমার, তাই সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখবো, কিভাবে আর কি ম্যানেজ করব, কিভাবে আর কি পরিপাটি করে রাখবো সেটাও কিন্তু একেবারে আমারই হাতে। তাই নিজের সামর্থ্য অনুযায়ী নিজের বুদ্ধি খাটিয়ে যা যতটুকু মাথায় আসে সেই বুদ্ধি খাটিয়েই কিন্তু আমি এই কাজগুলো করে থাকি। আর বিয়ের আগেও আমি এভাবে অনেক কাজ করতাম, তখন যেহেতু আমার ইউটিউব চ্যানেল ছিল না, তাই আর কি আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে আমার এখন কিন্তু বেশ আফসোস হয় যে আমার যদি তখন একটা চ্যানেল থাকতো, অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম আর কি। তো ভবিষ্যতে আমি যেগুলো তৈরি করব বা যেগুলো বানাবো আমার কাছে যদি হেল্পফুল হয়, তো অবশ্যই তোমাদের কাছেও হেল্পফুল হবে। তো আর কি কোনাকুনিভাবেও আমি স্টিচ করে নিয়েছি, অর্থাৎ যে শুধু সাইড দিয়ে স্টিচ করেছি এমনটা কিন্তু নয়, অর্থাৎ একোণ থেকে ওকোণ আবার একোণ থেকে ওকোণ, মানে এভাবে কিন্তু স্টিচ আমি করে নিয়েছি যাতে কাপড়টা আর কি সরে না যায়, একদমই সুন্দরভাবে বসে থাকে। আর এই যে এক্সট্রা কাপড়টা রয়েছে এবার কিন্তু আমি কেটে দিচ্ছি। আর তারপরে সাইড দিয়ে কিন্তু একটা লেস লাগাবো। তো লেসটা লাগালে কিন্তু দেখতে সৌন্দর্য লাগবে এবং সেই সাথে ম্যাটটা কিন্তু একটু আর কি সাইড দিয়ে হেভি হবে, ফলে খুব ভালোভাবে কিন্তু ফ্রিজের বসে থাকবে। তো সেই কারণেই ভাবলাম সাইড দিয়ে একটা লেস দিলে ভালো লাগবে। তো তোমরা যে কোনো লেস দিতে পারো, বা লেস না থাকলে একটা এক্সট্রা বাড়তি কোনো কাপড়ও তোমরা আর কি দিতে পারো। তো আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়েই এখন চালাবো। আমার কাছে এরকম একটা লেস রয়েছে, এটা আমার একটা শাড়ির মানে পুরনো শাড়ির লেস, যেটা ভালো ছিল বলে আমি লেসটা খুলে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম কখনো কখনো তো হয়তো আমার এটা কাজে লাগতে পারে। তো দেখো সত্যি আমার একটা কাজে লেগেই গেল। তো ভাবলাম এই লেসটাকেই কিন্তু কাজে লাগানো যেতে পারে। তো এই লেসটাকে আমি সাইড দিয়ে মানে পুরো আর কি ধার দিয়ে দুমড়ে আমি দিয়ে দেবো, দিলে দেখতে তো সুন্দর লাগবে, সেই সাথে কিন্তু একটা ফিনিশিং লুক আসবে, মানে একটা আউটলাইন হলে জিনিস কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো দেখো আমি এবারে আর কি লেসটা লাগানোর জন্য বসে পড়েছি। আর লেসটা কিভাবে লাগাবো আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, স্টিচটা দেখাবো না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে, অনেকটা আর কি দেরি হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম জাস্ট একটু তোমাদের আমি আইডিয়া দিয়ে দিই, তাহলে কিন্তু তোমরা নিজেরাই এটা লাগিয়ে নিতে পারবে। আর যাদের মেশিন রয়েছে তাদের তো কোনো কথা নেই, এইটা মানে 5 মিনিটে হয়ে যাবে। যেহেতু আমি হাতে স্টিচটা করছি তাই আমার একটু বেশি সময় লাগছে। যাদের মেশিন রয়েছে বাড়িতে তারা কিন্তু এই কাজটা 5 মিনিটে করে নিতে পারবে, এটা একদম শিওর। তো এভাবে আমি আর কি আমার এই যে পিনগুলো রয়েছে হেজাব পিন, সেগুলো দিয়ে আগে আমি সেট করে নিয়েছি, নেওয়ার পর কিন্তু এটাকে আমি স্টিচ করেছি। নিলে জিনিসটা সরে যাচ্ছে না, যেহেতু লেসটা গুটিয়ে রয়েছে ভালোভাবে পড়ছে না, তাই এভাবে আমি আর কি পিন দিয়ে আগে এটাকে সেট করে নিয়েছি, তারপর এটাকে স্টিচ করেছি। আর এই যে দেখো একেবারে কমপ্লিট করে নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এইভাবেই কিন্তু আমি লেসটা লাগিয়েছি। এই যে দেখো কোণগুলো খুব সুন্দরভাবে আমি মুড়িয়ে নিয়েছি। আর এটা কিন্তু একদম মানে আউটলাইনটা হতে ভীষণই সুন্দর লাগছে। আর আমি কিন্তু এটা সাদা সুতো দিয়ে স্টিচ করেছি, তাই খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো দেখো এইভাবে আমি দুটো করে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি আরও দুটো তৈরি করে রাখবো, অর্থাৎ এই দুটো যখন নোংরা হয়ে যাবে সেই দুটো আমি তুলে নেব এবং বাকি দুটো করে রাখবো, সেটা বিছিয়ে দেব। তো এইভাবে আরও দুটো আমি করব। তো করার পরে আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি হেল্পফুল নিজেদেরকে মনে করে থাকো তাহলে সেটা আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো মোটামুটি ফ্রিজের এবারে চলে এলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল লুকটা, মানে এটা আর কি কতটা পরিমাণে হেল্পফুল হতে পারে তোমাদের কাছেও, যারা ম্যাট কিনতে পারছো না বা হয়তো বা ভাবছো যে এইভাবে তোমরা কাজটাকে করবে। তো এইভাবে সৌন্দর্যভাবে তোমরা আর কি ডেকোরেট করবে নিজের ফ্রিজটাকে, তো এইভাবে তোমরা করতে পারো। তো এই দেখো আমি বিছিয়ে দিলাম দুটো।
আর দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই প্রিটি লাগছে। আমার তো ভীষণই ভালো লাগছে যে অ্যাটলিস্ট আমি নিজে ঘরে বসেই ম্যাট না কিনে, অর্থাৎ আমার হাতে বুদ্ধি খাটিয়ে, যতটুকু বুদ্ধি আমার মাথায় আল্লাহ পাক দিয়েছেন, তো আল্লাহ পাককে লাখ লাখ শুকরিয়া আদা। আর যতটুকু বুদ্ধি দিয়েছেন সেই বুদ্ধি খাটিয়েই কিন্তু আমি এই কাজটাকে করে নিয়েছি। তো এর ওপরে যখন আমরা কোনো হাঁড়ি পাতিল বা কোনো কিছু রাখবো, তখন আমাদের এই যে কাঁচের সাইডগুলো আছে সেগুলোতে স্ক্র্যাচের দাগ পড়বে না। আর সেই সাথে কিন্তু যেহেতু ফ্রিজ আমাদের হোয়াইট কালারেরই হয়ে থাকে, অর্থাৎ সাদা, তো সাদা কালারের হয়ে থাকে, একটু কিছু পড়লেই কিন্তু অনেক বেশি নোংরা দেখায়। তো সেটা থেকে বাঁচার জন্য কিন্তু এটা করা যেতেই পারে। তো দেখো এইভাবেই আমি করে নিয়েছি, সাইডে একটু গিলিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর লাগছে, আমার মনের মধ্যে একটা আনন্দ হচ্ছে যে অ্যাটলিস্ট আমি নিজের হাতে এত সুন্দর জিনিস বানিয়ে নিয়েছি। অর্থাৎ যে কোনো জিনিস কেনার থেকে নিজের হাতে বানানো জিনিসের কিন্তু মর্মটাই আলাদা, দক্ষতাই আলাদা, আর সবথেকে বড় কথা যত্নটাই আলাদা। মনে হবে যে এটা আমি নিজের হাতে বানিয়েছি, এর যত্ন কিন্তু আমি বেশি বেশি করেই করব। তো এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।